হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন ব্র্যান্ডের অ্যাঙ্গেল গ্রাইন্ডার মেশিন দেখানোর চেষ্টা করব। 850 ওয়াট 4 ইঞ্চি। এগুলোর বর্তমান মূল্যগুলো জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন নবাবপুরমার্ট.com। নবাবপুরমার্ট.com এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা সেখানে ভিজিট করেও সরাসরি এগুলো দাম জেনে নিতে পারেন। এছাড়া আমাদের বাকি অনেক প্রোডাক্ট আছে, সেগুলো দেখে নিতে পারেন আপনারা। টোলসেন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট 850 ওয়াট 4 ইঞ্চি হচ্ছে ব্লেড সাইজ। এটার সাথে হচ্ছে হ্যান্ডেল, কার্বন ব্রাশ, এক্সেট সেফটি গার্ড আর হচ্ছে একটা রেঞ্জ দেওয়া আছে। M10 মডেল স্প্লেন্ডার 850 ওয়াট, আরপিএম হচ্ছে 12,000। 2 বছরের অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন সেফটি গার্ড, কার্বন সেট, একটা হ্যান্ডেল আর একটু রেঞ্জ দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে যাতে লং টাইম মেশিনটি গরম যাতে না হয়। ভিতরে একটা ফ্যান দেওয়া আছে। আর এটা সুইচটা হচ্ছে ব্যাক সাইডের সুইচ। দেখিয়ে দেবো, আপনার ব্যাক সাইড সুইচ পেয়ে যাবেন। এই যে ব্যাক সাইড সুইচ। টোলসেনের কিন্তু অনেকগুলো গ্রাইন্ডিং মেশিনের মডেল আছে আমাদের কাছে। 700 ওয়াট, 760 ওয়াট, 850 ওয়াট, 900 ওয়াট, 950 ওয়াট। হ্যাঁ, যার যেটা লাগবে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং সবগুলো যদি মডেল দেখতে চান আমাদের ওয়েবসাইটে ভিজিট করে সবগুলো মডেল দেখে নিতে পারেন। সেখানে আপনি অর্ডার দিলে 1 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। লোকেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর প্রথমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেকগুলো মডেল দেখতেন, 760, 710, 850, 1000 ওয়াট। হ্যাঁ, বিভিন্ন মডেলের হয়ে থাকে। যাদের প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপের আরও ডিটেলসগুলো জেনে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে কিন্তু গিয়ে আপনার প্রোডাক্টগুলো অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। দেখাবো নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।